হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা ইংলিশ গ্রামারের খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক শিখব, which is প্যারালেলিজম। প্যারালেলিজম মানে হলো যখন আমরা একটা সেন্টেন্স লিখব বা বলবো তখন আমরা একই ধরনের ওয়ার্ডস বা ভার্ব ফর্মস একই স্ট্রাকচারে ব্যবহার করব। আচ্ছা, একটা এক্সাম্পল দিয়ে বুঝাই। She enjoys dancing, singing and to act. এখন আপনারাই বলেন, এই সেন্টেন্সটি কি কারেক্ট? অবশ্যই এটি ইনকারেক্ট, কারণ আমাদেরকে সেম স্ট্রাকচার অর প্যাটার্ন ফলো করতে হবে। সো দ্য কারেক্ট আনসার ইজ শি এনজয়স সিঙ্গিং, ডান্সিং অ্যান্ড অ্যাক্টিং। আরেকটা এক্সাম্পল বলি। She likes reading, to jog and swimming. Yes, it's incorrect because correct answer, she likes reading, jogging and swimming. That's all for today. See you on the next video. Bye.